হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। সো অবশ্যই তোমরা আমাকে চিনো না, তাই একটা ছোট ইন্ট্রো দিতে চাচ্ছি আমাকে নিয়ে। আমার নাম হয়েছে অ্যানি, আমি কানাডায় থাকি। আই থিঙ্ক এতটুকু আপাততর জন্য এনাফ। সো আজকের ভিডিওর যে কন্টেন্ট, এটা হয়েছে একটা আনবক্সিং। আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্টস কিনেছি রেভলিউশনের থেকে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। সো আমি আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই ভিডিওতে আমার অবশ্যই অনেক ভুল হয়েছে, যার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার থেকে যে প্লিজ আমাকে মাফ করে দিন ভুলের কারণে। অ্যান্ড হ্যাঁ, চলেন আমরা ভিডিওতে চলে যাই। সো এটা হয়েছে যে বক্সে করে আমার প্রোডাক্টসগুলো আসছে। তো এই বক্সটা অনেক সুন্দর লাগছে আমার, আমরা দেখতেই পাচ্ছি। তো আমি যেটা কিনেছি সেটা আমি এখন বলবো। ওরা এই বক্সের মধ্যে আমাকে এটা দিয়েছে। তো আমার এখানের যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে একটা কুপন দিয়েছে আমাকে। আর মজার কথা হয়েছে এটার মধ্যে একটা লিস্টিংও আছে যে আমি কী কী প্রোডাক্টস কিনেছি, প্লাস আমার নামটাও লিখে দিয়েছে। তো এই দুটো জিনিস আমার ভালো লাগছে, যে আমার মনে হয়েছে খুব সুন্দর একটা আইডিয়া। তো হ্যাঁ, আমি এখন কী কী প্রোডাক্টস কিনেছি সেগুলো আমি দেখাবো। তো এটা স্কিন কেয়ারের প্রোডাক্টস, আমি অলরেডি আগেই বলে দিয়েছি ভিডিওর আগে। তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এখানে একটা টোনার আছে। তো টোনারটা হচ্ছে আমি খুলে একটু দেখাই। তো এই যে এটা হচ্ছে এই টোনারটা আমি কিনেছি, নাইসিনামাইড একটা টোনার। তো এই টোনারটা আমি কিনেছি, আই থিঙ্ক এই টোনারটা ভালো হবে। তো যেটা নেক্সট প্রোডাক্ট সেটা হয়েছে একটা সিরাম কিনেছি। এই সিরামের নাম হয়েছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন নাকি, বাট এই সিরামের নাম হয়েছে 2% স্যালিসিলিক অ্যাসিড। তো আই এম সরি, আমার ক্যামেরার কোয়ালিটি খুব খারাপ, বাট প্লিজ একটু ম্যানেজ করে নেন। তো এই সিরাম কিনেছি। আর একটা সিরাম যেটা কিনেছি সেটা হচ্ছে গিয়া ভাইটামিন সি এর একটা সিরাম, 12.5% ভাইটামিন সি সিরাম। তো এই তিনটে প্রোডাক্টসই কিনেছি রেভলিউশনের থেকে। তো আমি এখন খুলে দেখাই যে সিরামের প্যাকেজিংটা কীরকম। সো এটা হচ্ছে আমার স্যালিসিলিক অ্যাসিডের সিরাম, আর এটা হয়েছে ভাইটামিন সি সিরাম। সো এটা পাম্প সিস্টেম, যেটা আসলে হাইজিনের জন্য খুব ভালো। তো এগুলো আমি ইউজ করে আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব। তো রিভিউটা মেবি নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমি এই প্রোডাক্টস নিয়ে খুবই এক্সাইটেড। আমি যেদিন অর্ডার দিই আমি অনেক ওয়েট করতেছিলাম কবে আসবে, বাট ফাইনালি এসেই পড়েছে। অ্যান্ড হ্যাঁ, আর একটা জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি পুরো ভিডিওর ফিল্মিংটা বেডে করেছি। সো আমার ব্যাকগ্রাউন্ডটা একটু হলেও দেখা যাচ্ছে, তার জন্য আমি আগেই মাফ চেয়ে নিচ্ছি, সরি। একটু কনসিডার করে নিন। অ্যান্ড হ্যাঁ, এই তো। সো এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড আমি অবশ্যই এই স্কিন কেয়ার প্রোডাক্টস ইউজ করে রিভিউ দিব আপনাদেরকে, হয়তো এটা নেক্সট ভিডিও হতে পারে। তো টিল দেন সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই প্রোডাক্টসগুলো আমি যেখান থেকে কিনেছি ওদের রেভলিউশন ওয়েবসাইট থেকে কিনেছি। তো আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, অ্যান্ড প্রাইসও লিখে দিব যে কোনটা কি কত প্রাইস ছিল। অ্যান্ড হ্যাঁ, আর কি বলবো, সবাই ভালো থাকেন। অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমাকে অনেক ভালোবাসা দিবেন। থ্যাংক ইউ। আল্লাহ হাফেজ।